ওয়াটারফলসটা বাদিক দিয়ে এসে নামা যায়, এই সিঁড়ি বলেন আসছে। আমার তো লাইফে এটা ফার্স্ট টাইম যে রাত্রি 12টার সময় উঠে জার্নি স্টার্ট করা। এখন আমরা যাব কোনা হাইওয়ে দিয়ে। সাসপেন্স হচ্ছে আমাদের গাড়ি এক্সপ্রেসো নিয়ে বেরিয়েছি, কিন্তু যাব অন্য গাড়িতে। আমরা গাড়ি রাখবো একটা গ্যারেজে, গ্যারেজ থেকে গাড়ি নেবো টাটা টিয়াগো নিয়ে তারপর জার্নি স্টার্ট করব। তো যা মানে এটা হচ্ছে মানে একটা গাড়ি দিয়ে স্টার্ট, একটা গাড়ি দিয়ে শেষ, এরকম ব্যাপারটা হবে। একটা গাড়িতে সেমি স্টার্ট, কারণ আছে আর বড় সাসপেন্স আছে। তো মানে আমার লাইফে ফার্স্ট টাইম, বাই দ্য ওয়ে আমি আজ পর্যন্ত গাড়ি চেঞ্জ করে ঘুরিনি, দিস ফার্স্ট টাইম যে এক্সপ্রেসো দিয়ে স্টার্ট করলাম জার্নিটা আলটিমেট করব হচ্ছে টাটা টিয়াগোতে। আর যাচ্ছি কোথায় অবশ্যই দেখতে থাকুন, জানতে তো পারবেন। টাইটেলে দেখতে পেয়ে গেছেন কেওনঝড় যাচ্ছি। বেসিক্যালি হচ্ছে কেওনঝড় আমরা কিন্তু খুব এমনভাবে যাব যেভাবে বেশি লোকেরা যায় না। ফার্স্ট অফ অল আমরা একদিনের মধ্যে কেওনঝড়ের প্রত্যেকটা পয়েন্ট কভার করব 1 ডের মধ্যে। নেক্সট হচ্ছে এই যে আমাদের জার্নি হবে নন স্টপ। জার্নিতে স্পেশাল থাকবে হচ্ছে কি রাস্তাটা কেমন আর কি কোথায় কোথায় মেন পয়েন্টগুলো আছে, যাতে আপনাদের ড্রাইভ করতে বা রাইড করতে সুবিধা হয়। সেই জন্য আমাদের এটা এক্সক্লুসিভ ভিডিও আসছে, দুটো পার্টে হবে, 2 দিনের জন্য। ডে 1 আগে স্টার্ট, মানে ডে 1 স্টার্ট নাইট দিয়ে। হ্যাঁ 12টা বেজে গেছে মানে ডে 1ই হয়ে গেছে ভাই। আর হচ্ছে আজকে সকাল পর্যন্ত বিভৎস বৃষ্টি হয়েছে, তো ওখানকার যে ওয়াটারফলসগুলো আছে চূড়ান্ত পর্যায়ে পাওয়ার আশা করছি। সেটার জন্য আমি এক্সট্রা অনেক জামা কাপড়ে নিয়ে নিয়েছি, কারণ ওখানে ঝর্ণার জলে আমি ভিজবো। আমার খুব মানে ভালো লাগে ঝর্ণার জলে ভিজতে। তো চলুন আপাতত আমরা কোনা হাইওয়ে ধরি, ততক্ষণ পর্যন্ত কোনা হাইওয়ে পর্যন্ত আপনারা রোড দেখিয়েছেন, তো তারপরে স্টপেজগুলো আমরা অবশ্যই দেখাবো। গাড়ি অল্টার হয়ে গেছে, আমাদের গাড়ি অলরেডি রাখা হয়ে গেছে গ্যারেজে। আর এই হচ্ছে আমাদের টিয়াগো, এখানে বসে আছে লিজা আর হচ্ছে বিক্রম দা। আর এখন আমরা এখানে তেল নিলাম, বেসিক্যালি আমরা তেল নেবো জিও থেকে, কিন্তু এখানে আর তেল নিয়ে একটা সেফ জোনে রয়ে গেলাম। তো মোটামুটি এখন আমাদের ডাইরেক্ট যাব কেওনঝড়। মোটামুটি 6 ঘন্টা জার্নি হবে, যতখানি পারবো কন্টিনিউ করবো, স্ট্রেট যাব। বাট কোলাঘাটে আমাদের স্টপ দিতে হবে। তো নেক্সট স্টপ কোলাঘাটে গিয়ে কি খাওয়া দাওয়া করে বলবো। আর এখন হচ্ছে কোলাঘাটের জন্য কি প্ল্যানিং, কোলাঘাটে চা সাথে সিঙ্গারা, চা আর সিঙ্গারা কোলাঘাট স্পেশাল। চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি কোলাঘাট। আর ঘটনা সেই আমাদের KFC রেস্টুরেন্টের পাশে কোলাঘাট। আর এখানে পেটেন ধাবা আমাদের, চা নেই। হ্যাঁ পাশে একটা চা আছে, ওই দেখতে এইদিকে চা আছে, ওটা দেখবো। গাড়ি ছিল মাঝখানে, আমাদের গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, তারপর টিয়াগো হলো, তারপর আমাদের হলো কি হলো বেসিক্যালি একটা লরি আমাদের সাইড চেপে দিল, তার জন্য আমরা গাড়ি চেঞ্জ করতে বাধ্য হলাম। তো গাড়ি চেঞ্জ করে এখন আবার আমাদের এটি আরম্ভ করেছি। তো মোটামুটি এখন আমাদের পেটেন ধাবাতে এখন চা বন্ধ আছে, তো এই রাস্তায় ধাবাটা চা খাবো। তারপর এখন বিক্রমদা এখন ফ্রেশ হয়ে এসছে, বিক্রম চিন্তা পড়ে গেছে এই বিক্রম জানাশোনার রেস্টুরেন্ট। তো বিক্রম যখন কথা বলে সবাই এসে বলে যে আচ্ছা দাদা কেমন আছেন। বিক্রম স্পেশাল রেস্টুরেন্ট বলো, ছোটবেলা থেকে বাচ্চা থেকে রেস্টুরেন্ট আমার হাতে তৈরি, এর অর্ধেক ইনভেস্টমেন্ট আমার আছে। হ্যাঁ মানে ফিটনেস স্টেক হোল্ডার এখানেই, ঠিক আছে। সব সময় আসি, আসবেন এখানে, খুব ভালো, একদম KFCর পাশে। খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ভালো, অনেক খাবার একদম পারফেক্ট, অনেক খাবার দেয়। সবাই বড় বড় জায়গায় খাই ঠিকই, কিন্তু আমার মনে একবার এখানে ট্রাই করে যাওয়া বেটার। হ্যাঁ আমি মানে প্রথম দিন থেকে যখন খেয়েছি ব্যাপক লেগেছে। মানে আমরা এখন সম্বলপুর যাচ্ছি, কলকাতা, সম্বলপুর, রায়পুর, নাগপুর। বাই দ্য ওয়ে আমরা ঢুকে পড়েছি উড়িষ্যা। মোটামুটি আমাদের জার্নি স্টার্ট হওয়ার ছিল অনেক আগে, কিন্তু কোনো একটা প্রবলেম হয়ে যাওয়ার পর এই জন্য আমরা ডিলে করেছি। তো 2 ঘন্টা লেটে আছি, আমরা 2 ঘন্টা লেটে আছি। এই উড়িষ্যা ঢুকলাম, মানে আমাদের এবার স্পিড রেস্ট্রিকশন আরম্ভ হয়ে গেল। আমরা নেক্সট স্টপ দিচ্ছি কোথায়, বড় করা না, বড় করা। ওখানে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া হবে।
কারণ ওটা খুব পপুলার জায়গা বিক্রমদার রেসপেক্টে। আমি ফার্স্ট টাইম ওখানে খেতে যাচ্ছি, আমার আইডিয়া নেই, কিন্তু নামটা শুনে মনে হচ্ছে অনেক কিছু খাওয়ার জিনিস আছে। আমার মনে হচ্ছে বড়া পাওয়া যায়। হ্যাঁ আমার মনে হচ্ছে বড়া পাওয়া যায়। ওখানে ঘোরার যায়, ওখানে গেলে চা খাবো, আর ওখানে ওই ধাবা আছে, ধাবাতে যদি কিছু পাওয়া যায়, সেরকম কিছু না। হ্যাঁ তো আর্লি মর্নিং জল খাওয়ার পর চাপ না না, পেয়ে যাবো আমরা। ওখানে ধাবাতে 24 ঘন্টাই খোলা থাকে তো, যার ফলে পেয়ে যাবো আমরা। আমরা উড়িষ্যায় ঢুকে পড়েছি, আর 1 কিলোমিটার 2 পরে বড়াগোড়া। আমরা এর আগের বার গেছিলাম দলমা, ঠিক এই জায়গা থেকে আমরা ডান দিকে চলে গেলে দলমার দিকে চলে যাব, জামশেদপুর। মানে বড়াগোড়া থেকে ডান দিক গেলে আমরা জামশেদপুর যাব, আর বাঁ দিকে চলে যাব আমরা কি বলে তো যাচ্ছি আমরা কেওনঝড়। কেওনঝড়। কেওনঝাড়। আচ্ছা কেওনঝাড়। ঝাড়ি আসলে ওকে ওকে। এই দিকটা যাচ্ছি হচ্ছে জামশেদপুর, আর আমরা এদিকে যাচ্ছি বাংলিপুসি হয়ে কেওনঝাড়। দেখো বসে আছে সন্ন্যাসী সন্ন্যাসিনী, ঠিক আছে। আর বহরাগড়াতে আছি, এটা হলো বড়গড়া মোড়, জামসোলা। আর এখন দাদার দোকানে বসে বসে আমরা খাওয়া দাওয়া করছি। প্রথমত আমাদের আসতে হচ্ছে ঘুগনি, আর তার সঙ্গে বড়া, এই চলে এসছে ঘুগনি বড়া। তার সঙ্গে আসবে হচ্ছে চা, চা হচ্ছে, ওইদিকে চা হচ্ছে, একটা হয়ে গেছে, একটা লিজা খাচ্ছে। আর এইখানে সব হচ্ছে। সুবিধা হচ্ছে কি, যে এখানে সঙ্গে সঙ্গে রান্না করে দিচ্ছে, টাটকা টাটকা গরম গরম ফুলকো ফুলকো খাওয়ার দাওয়া খাচ্ছে, হারাহারি জায়গা। এই রাস্তাটা যাচ্ছে গোপীবল্লভপুরের দিকে যাচ্ছে, যেটা আমরা আগের রাস্তাতে ছিলাম। সামনে একটা মোড় ছিল, ওখানে ঢুকতে হবে, কিন্তু এটা এই দিক দিয়ে যাওয়া যায়। দুটোই রাস্তা খুব ভালো। আমরা এখানে ফল কিনবো। গোপীবল্লভপুর এদিক দিয়ে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ওইদিকে কেওনঝাড়। চা খাওয়া হচ্ছে। তোমার চা কেমন লাগলো? ভালো। বিস্কুট নেই? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে খাই বিস্কুট নেই, উড়িষ্যায় বিস্কুট পাওয়া যায় না। এই হলো আমার খাবার। ও লঙ্কা দিয়ে খাবার, এটা হচ্ছে লঙ্কা খাবার, লঙ্কা পেঁয়াজ, চপ, ঘুগনি চপ বড়া। হ্যাঁ ব্যাস। আমরা ঢুকছি কোথায়? বাংলিপুসি। তাই পাহাড়ের গন্ধ পেয়ে গেছি। পাহাড়ের গন্ধের সাথে পাহাড় দেখতেও পেয়ে গেছি, ওই দূরের গন্ধ শুনতে পাচ্ছি। কারণ আমরা এখন বাংলিপুসি ঘাটিতে উঠছি, আর এইটা অনেকটা সিকিমের গুরুদংমার যাওয়ার মতো রাস্তা, যার ফলে এখন আমাদের ড্রাইভার খুব কনসেন্ট্রেশনে গাড়ি চালাবে। সেই জন্য বলে দিয়েছে ও যতটা বকবক আগে করতো তার একদম উল্টো হয়ে যাবে, ঠিক আছে। এই যে রাস্তাটায় উঠছি, এটা হচ্ছে বাংলিপুসি যাওয়ার রাস্তা, মানে বাংলিপুসি ঘাটি। এটা দিয়ে যাওয়া হয় মুম্বাই, সোজা এটা দিয়ে মুম্বাই চলে যাওয়া যায়। এটা হচ্ছে এখানকার দুর্গা মন্দির। রাস্তা যা দুর্গা মন্দিরে চেপে গেছে ভিডিও, কোনো দুর্গা মানে কেওনঝড় এটা এখন বহু দূর কেওনঝড়, 150 কিলোমিটার, 150 কিলোমিটার। তাই কেওনঝড় ঢুকবো, তার আগে আমার বাদিক ঢুকে যাবো তো, বুঝছো না কেন? হ্যাঁ, তাই কতক্ষণ পরে বাদিকে ঢুকবো? সেটা তো ম্যাপে, ও ম্যাপেই আছে মোবাইলে, ওই বলে অবজার্ভ করে থাকো। আচ্ছা, কেওনঝড়ের জঙ্গল, কেওনঝড়ের জঙ্গল, এটা বাংলিপুসি, বাংলিপুসির জঙ্গলে এক্সটেনশন পার এটা। মানে এটা বলতে পারো যে বাফার জোন, ঘাট পেরিয়ে, এটা ঘাটি পেরিয়ে নামার পর, এটা সিমলিপাল ডিভিশনের মধ্যেই পড়ে। মানে বাফার, মানে এক্সটেন্ডেড বাফার জোন। এক্সটেন্ডেড বাফার জোন। বাফার কেন বললি এটাকে?
কারণ এখানে এলিফ্যান্ট করিডোর আছে বলে। বাফার কেন বলা হলো? মানে যে জায়গাতে জঙ্গল বলা হয় না, কিন্তু জঙ্গলের ফিল আছে। কিন্তু ওটা তো পুরোটাই জঙ্গল ছিল। হ্যাঁ না, হ্যাঁ না এখানে তো আর ওকে বলতে হবে সুন্দর ব্লু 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 আর গ্রিন। ব্লু গ্রিন। এই বৃষ্টি না হলে এটা পেতাম আমরা না। আমরা বিষয় ক্রস করছি। বাংরিপোষি থেকে বিষয় এই পর্যন্ত আসা রাস্তাটা অসাধারণ, শুধু গর্ত আর হচ্ছে একদম স্পিড তোলা যাবে না, জঙ্গল, মানে এমনি সাইট সিন খুব সুন্দর, কিন্তু রাস্তাটা একদমই সুন্দর নয়, ভর্তি গর্ত, আর ম্যাক্সিমাম স্পিড আপনি নিতে পারবেন 20, আর তার মাঝে অজস্র ট্রাক খারাপ হয়ে গেছে, তো সেই জন্য অনেক বেশি কনজেস্টেড ছিল আপাতত। হ্যাঁ, তার উপরে সিঙ্গেল লেন। আর এখন আমরা আপাতত বিষয় ক্রস করে গেছি, এখন রাস্তাটা ভালো পেয়েছি। 4 লেন রাস্তা। এখন আরো সুন্দর দৃশ্য। হ্যাঁ, এখন ভিউটা আরো ভালো। দেখাচ্ছি। দাঁড়িয়ে আছে কারণ আমরা বলেছিলাম যে বললাম বলছি আপনারা তো আগে বললেন। স্কুলের বাচ্চারা রাস্তা ক্রস করছে, পেছনে হেডমিস্ট্রেস। হ্যাঁ হেডমিস্ট্রেসই, যা বয়স আছে হেডমিস্ট্রেসই আছেন। এনারা কিন্তু গাইসন নয়। হ্যাঁ, এনারা কিন্তু গাইসন না, এরা কিন্তু ছাত্র চড়তে যাচ্ছে। আর এই অসাধারণ রাস্তা, ফাটাও বৃষ্টি, এখানে হাড়িয়া পাওয়া যায়, পাওয়া যাচ্ছে এখানে। ওই যে হাড়িয়া খাবি? আমরা যে রাস্তাটা ধরেছিলাম সে রাস্তার সামনে পড়ে বাজার, আর তার উপরে হচ্ছে রাস্তাটা খারাপ, আর মাঝখানে হ্যাঁ সিঙ্গেল লেন, আর মাঝখানে গাড়ি খারাপ, তো ট্রাকের এই অবস্থা। আবার একটা ট্রাক মাঝখান দিয়ে ওভারটেক মাঝে উঠতে কি আটকে গেছে। মাঝখানে ও ভেবেছিল এরকম ভাবে সুপারম্যানের মতো উড়ে উড়ে ওই পারে চলে আসে। হ্যাঁ, অ্যাডভেঞ্চার এইরকম জ্যাম দেখাচ্ছিল 31 মিনিট প্লাস ওয়েটিং টাইম গুগলে অ্যাসপার। তো আমরা কি করেছি, আমরা আবার ব্যাক এসেছি, যেহেতু ছোট গাড়ি, তো আমরা জিজ্ঞেস করে গাইড নিয়েছি। লোকাল লোক বলেছে এই রাস্তাটা ফলো করতে, এই রাস্তাটা দিয়ে সবাই যাচ্ছে, সেজন্য আমরা এই রাস্তা দিয়ে, মাঝখানে একটা কাটিং ছিল, ব্যাক করে কাট দিয়ে ক্রস করে এই রাস্তা ধরেছি। মানে এই রাস্তা এরকম হতেই থাকে, এটা মানে বর্ষাকালে এটা বড় ব্যাপার না। আর সবাই খালি সকালবেলা উঠে থেকে দেখছি হারিয়া খেয়ে যাচ্ছে ভাই, ওই যে নিয়ে যাচ্ছে হারিয়া, এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে। আমরা ছোট্ট বাইপাস নিয়েছি, আর বাইপাসটা মনে হয়েছে স্বর্গ, অসাধারণ নেচার ভিউ। আর বৃষ্টি হওয়ার পর আছে কেওনঝড় এরিয়াটা এরকম দেখুন, কাল রাত্রে বৃষ্টি হয়েছে, রাস্তা পরিষ্কার, কিন্তু গাছগুলো সবুজে সব মানে একেবারে জ্বলে উঠছে, সতেজ হয়ে উঠছে, আর কত রকমের গ্রিনের কালার দেখাচ্ছে। এই মন্দিরটা আমরা এখন ক্রস করছি বৈতরণী রিভার, এই বৈতরণী নদী, ওই নদী, বিশাল জলের স্রোত আছে। হ্যাঁ, মাঝখানে সুন্দর সুন্দর জগন্নাথ মন্দির। মায়ের আবার জগন্নাথ মন্দির কি করে হবে? কিন্তু জলের কালারটা পুরো লাল লাল, রক্তাভ। আর এই হচ্ছে মন্দির, বৈতরণী রিভার ক্রস করে হচ্ছে মন্দির, জগন্নাথ মন্দির হওয়া কথা, যেরকম বিষ্ণু মন্দির, বিষ্ণু মন্দির, বিষ্ণু মন্দির, শিব মন্দির, বিষ্ণু মন্দির, কিন্তু এখানে শিবও আছে, এই বিষ্ণু সব মন্দির আছে এখানে। Take the next left. বাড়িতে যেতে হবে এবারে। আমরা চলে এসেছি ভীমকুণ্ড রোড, অজস্র ভাবে আমরা অ্যাডভেঞ্চার আর এক্সপ্লোর করতে করতে এসেছি রাস্তা। মানে আমরা ন্যাশনাল হাইওয়ে 220 ধরেছি, কিন্তু মাঝে যে ব্রিজটা হয়ে গেছে সেটা গুগল ভুলে গেছে, তো আমরা ঘুরে আবার NH 220 ধরেছি। বাইরে এই রাস্তা তৈরি হচ্ছে, মানে এটা স্পেসিফিক্যালি মানে যাওয়ার জন্য, এই ওয়াটারফলটা এখান থেকে আর 30 মিনিট অ্যাজ পার গুগল। আর এখান থেকে লোকেশন দেখতে পাওয়া যাচ্ছে কটক হচ্ছে 211 কিলোমিটার, আর কটক কোথায় দেখলি? হ্যাঁ, কটক 211, বানিগালে 135। আমরা এখান থেকে
বাঁ দিক নিলে কটো চলে যাবো, ডান দিক নিলে কেওনঝড়। আমরা যেহেতু ওয়াটারফল দেখতে যাচ্ছি, ভীমকুণ্ড যাচ্ছি ওয়াটারফল, যেটা আমরা দেখবো কেওনঝড়ের সাইড থেকে। এই পয়েন্টটা ক্রস করলাম, এবার আমরা যাচ্ছি হচ্ছে ওয়াটারফলসের দিকে। এটা একটা ভীমকুণ্ড ওয়াটারফলসের দিকে। এখান থেকে মোটামুটি আর 30 কিলোমিটার এক্সপেক্টেড। বাবা আছে তো কোনো গাড়ি বা পৌঁছে গিয়ে দেখবি প্রচুর লোক চলে যাচ্ছে। একটা গাড়ি যাচ্ছে, এটা ডেভেলপিং রোড। এখানে একটা নতুন মন্দির হচ্ছে। মন্দিরে ছিল, রিনোভেট করছে। হ্যাঁ নাকি হতে গিয়ে আটকে আছে, ভগবান জানে। টাকা বাজেট যেটা আছে সেটা তোমার তো ধরা হয়ে গেছে, তো এইবারে সেটা তোমার ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। আমরা ভীমকুণ্ড ওয়াটারফলসের কাছাকাছি এসে গেছি। 3 কিলোমিটার। হ্যাঁ এটা কেওনঝড় সাইড থেকে দেখবো। হ্যাঁ মানে এই মাসে তুমি আমরা চেক পয়েন্ট চলে এসেছি। এখানে এন্ট্রি পয়েন্টে এন্ট্রি করতে গেলে 50 টাকা আপনাকে দিতে হবে। তবে 4 চাকার জন্য এই রেট, 4 চাকার জন্য 50 টাকা। ড্রোন ভিউ এটা, ঠিক আছে? হ্যাঁ ড্রোন ভিউটা দেখাই। এইটা হচ্ছে ড্রোন ভিউ। চলো স্টার্ট। এটা ওই পার্ক মতো করা আছে বসার জন্য। হ্যাঁ এটা আমরা যাব এখন ওয়াচ টাওয়ার। এখানেই গাড়ি রাখতে হবে, আমরা একটু ছায়া দেখে রাখবো যাতে উঠলে কষ্ট কম হয়। এখানে একটা ভীমকে এঁকে রেখে দিয়েছে, মানে স্ট্যাচু। ওয়াচ টাওয়ার ভীমকুণ্ড পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। হাইট অফ ওয়াচ টাওয়ার 277 মিটার, লেন্থ কার্সি। এখানে আবার টিকিট কাটতে হবে। এটা এন্ট্রি পয়েন্ট ওয়াচ টাওয়ারের। আর এখানে টয়লেট আছে, গাড়ি পার্কিং এর জন্য অনেক বড় জায়গা আছে, অফুরন্ত। বাকি ডিটেলস ভীমের গল্প বলেছি, ভীমের গল্প না, ভীমের গল্প বলিনি। ভীমের গল্প বলার জন্য তোমাকে রেখে দিয়েছি। মহাভারতে যখন বর্ণিত আছে এরকম, যখন পাণ্ডবরা যায় হচ্ছে বনবাসে, তো তখন যে পথ দিয়ে এসেছিল তারা, তো সেই পথ দিয়ে তারা, আমরা শুনি শুধুমাত্র একটা জঙ্গলে ছিল তা নয়, কিন্তু মহাভারতে লেখা আছে যে যখন পাণ্ডবরা জঙ্গলে যায় তারপর কিছু মুনি ঋষিদের সঙ্গে তাদের আলাপ হয়, ঠিক আছে? তো আলাপ হওয়ার পর তাদের মুনি ঋষির সাথে সারা ভারত ভ্রমণ করে তারা। দীর্ঘ 12 বছর তারা ভারত ভ্রমণ করেছে। ভারত ভ্রমণ করার মধ্যে এটা একটা পয়েন্ট, যে পয়েন্টে ভীম স্নান করেছে, ঠিক আছে? তো দেখুন বইয়ে লেখা আছে সব জায়গায় স্নান করতে গেছে, এটাকে স্পেশাল করে দিয়েছে। এরকম কোনো স্পেশাল কিছু ছিল না, বইয়ে লেখা ছিল না, কিন্তু যেহেতু এখানে সবাই জানে তাই এটাকে আমরা মানছি, তাই এটাকে ভীমকুণ্ড বলা হয়। ভীমকুণ্ড বলা হয়। আমার লোকাল, মানে ধরুন এর কয়েক হাজার বছর ধরে সবাই বলছে এখানে ভীম চান করেছিল, ঠিক আছে? বইয়ে লিখেছে, অত দরকার ছিল, তো আমরা সেটা ভালোবাসে চলে এসেছি। আর এইটা হলো, যদি কেওনঝড় দেখতে আসেন, কেওনঝড় ঢোকার আগে এই পয়েন্টটা সব থেকে দূর পড়ছে। আর এই পয়েন্টে আশেপাশে শুধুমাত্র আর একটা দুটো পয়েন্ট আছে, কিন্তু এই দিকে আসতে গেলে আপনাকে একদিন স্পেশাল রাখতেই হবে, যেমন আমরা রেখেছি। অনেক সময় কী করি আমরা, কেওনঝড় ঘুরতে এসে একটা পয়েন্ট এক দিন করার চেষ্টা করি, অনেক বেশি আপনার সময় নষ্ট হবে। সেজন্য মাথায় রাখবেন, আমরা যে প্ল্যানটা দেখাচ্ছি এখানে 3টে পয়েন্ট ঘুরবো, তারপর আমরা ওটিডিসি যাব। তার মাঝখানে কেন 3টে পয়েন্ট দেখাবো, কারণ এই 3টে পয়েন্ট এর সাথে সাথেই আছে। তার মধ্যে আরম্ভ হচ্ছে ভীমকুণ্ড দিয়ে, যেখানে আসতে আমার সময় লেগেছে 8.5 ঘন্টা। কেন? আসার সময় 7 ঘন্টা লাগে, 1.5 ঘন্টা আমরা জ্যামে পড়ে গেছিলাম, আর রাস্তা একটু খারাপ ছিল তার জন্য। তাছাড়া রাস্তা খুব ভালো, ওভারঅল রাস্তা ভালো, আর রাস্তা গাছে ঢাকা, যেমন একটু আগে দেখলেন ভিডিওতে। আর বেসিক্যালি খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, অনেক খাবার দোকান আছে। হ্যাঁ, ভাত এখন আমরা খেয়ে উঠিনি, হয়তো এর পরে গিয়ে খাবো। এখানে ঢোকার আগেও একটা ওয়েটিং হল আছে, মানে যদি খুব বেশি লোক হয়ে যায় তাহলে এখানে ওয়েট করতে পারেন। এখানে ওয়াটারফলসের একটা ছবি দেওয়া আছে।
আর এখানে এন্ট্রির জন্য হচ্ছে 10 টাকা করে পার হেড, পার পার্সন। এটা দেখে তো আমার সেই মার্বেল রকের কথা মনে পড়ে যাচ্ছে। প্রচুর জল আছে কিন্তু এখানে অদ্ভুতভাবে জলের কালারটা পুরো লালচে। বৈতরণী নদীর থেকে কেওনঝাড়ের সাইড থেকে হচ্ছে এটা ওয়াটারফলস ভীমকুণ্ড। ওয়াটারফলসটা বিশাল, পুরো মার্বেল রকের মতো, চারিপাশটা পুরো পাহাড়ের এতে ভর্তি। আর জলটা আসছে ওইখান থেকে, দেখতে পাচ্ছি। এদিকে একটা ব্রিজ আছে, ব্রিজের এখান থেকেও আসছে, নদীটা বয়ে বয়ে আসছে, এসে ন্যারো হয়ে। ইউনিক ব্যাপার হচ্ছে এই ঝর্ণার কালার। ওদিক দিয়ে শুরু হয়ে এই দিক দিয়ে এইরকম ভাবে বয়ে যাচ্ছে। আমাদের ভীমকুণ্ড ওয়াটারফলস দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি খুব পপুলার জায়গা সীতামণি রক্সের দিকে যাচ্ছি। এই যে ওয়াটারফলে দেখলাম, ঠিক আছে, ভীমকুণ্ড ওয়াটারফলসে পরে এইটা হলো নেক্সট পপুলার স্পট। এখান থেকে পুরো জঙ্গলের ভিউ দেখতে পাওয়া যায় আর সুন্দর একটা নেচার বিউটি আছে ওখানটাতে। আর যাওয়ার রাস্তাটা খুব সুন্দর। এতখানি জানি রক্স কি আছে, তোমার একটু পরিণত করে নিয়ে দেখে। সীতামণি রক্স, সীতামণি না, বনি, সীতাবনি রক্স। আমি আগেরটা বনি বলে দিচ্ছি, ঠিক আছে, বনি সবাইকে মিলে আমরা নিয়ে চলি। ভুল মুগড়ি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো হুট করে রাস্তার মাঝে এই সুন্দর একটা ব্রিজটার অর্ধেকের ওপর ভর্তি হয়ে গেছে জল। এই এটা হচ্ছে সীতা নদী রিভার। এটা কিন্তু একটা খুব ছোট্ট শাখা, এইখানেই গোল গোলগুলো দিয়ে যাচ্ছে বলে এত বেশি লাগছে, কিন্তু সুন্দর দেখতে লাগছে। ওই আমাদের গাড়ি, আমরা ক্রস করব এবার। থালি চলে এসেছে। সীতাবিঞ্জি রক কেভ যাওয়ার আগে টোল প্লাজার পাশে সব থেকে পরিষ্কার দেখলাম এই জায়গাটা আপাতত খাওয়ার জায়গা, আর অনেকে খাওয়া দাওয়া করছে। লোকেশানটা নিচে শেয়ার করে দেবো। এগুলো খাবার দাবার, আমারটা হচ্ছে পিওর ভেজ, আর এখানে হচ্ছে পিওর নন ভেজ। দেশি চিকেন আর দেশিভাবে রান্না করা হয়েছে কষিয়ে। তারপর হচ্ছে এই হ্যাঁ, বিক্রম দা স্পেশাল, অনেক বছর ধরে ট্রাই করে আজকে পেয়েছে। হ্যাঁ, দলমা থেকে হ্যাঁ। খাবার আসতে না আসতে একটু ওয়েট করছে না। বাই দ্য ওয়ে, সকাল আমরা মেনলি মেজর বিল করেছিলাম কাল রাত্রিবেলা 8টা বা 9টা 10টা, ঠিক আছে। তারপর আজকে এখন মেন কোর্স থাকছি, সেটা হচ্ছে অলমোস্ট অ্যাকচুয়ালি কালকে আমি 14 ঘন্টা করি। হ্যাঁ, বাই দ্য ওয়ে, মেজর বিল করার পর পুরো ধরে নাও যে বাইরে থেকে বেরিয়ে 16 ঘন্টা পর খাওয়া দাওয়া করছি, টানা গাড়ি চালিয়েছি।
চালিয়ে যাচ্ছি যাচ্ছি গরমের সময় যদি আমি পরের ট্রিপের কথা ভাবছি না গরমের সময় শীতকালে ঠিক বড় বড় কালার শুনতে কিন্তু গরমের সময় মানে এই তুই এটা দিয়ে ফিরবো এবার চলে এসেছি এখানে নামবো হয়তো এটা হচ্ছে ওই দিক দিয়ে ছিল দেখলাম না এই দিকটা মানে আমরা এসে গেছি সীতাবিঞ্জি রক, সেটা হচ্ছে এইটা মেন। আর এখান থেকে সোজা গাড়ি যায় বললো 600 মিটারের মতো দূরত্বে মন্দির, আরও কতগুলো ছোট ছোট রক আছে। এটা পুরোটাই জঙ্গলের রাস্তা, তো আমরা যাচ্ছি। সামনে মন্দির, ওঠা যাচ্ছে। পুরো গাড়ি নিয়ে ঘুরছি আমরা। পয়েন্ট আছে, 4টে পয়েন্ট আছে, এক এক করে যাচ্ছি। পুরো এরিয়াটা মারাত্মক একটা হিস্টোরিক্যাল প্লেস। হিস্ট্রি কে বলবে জানি না, গার্ড একটা আছে। আমরা আসতে করো, আমরা প্রথমে চলে যাই দূরে, হ্যাঁ দূরটা দেখে যাই, তারপর ফিরতে ফিরতে দেখবো। হ্যাঁ কি বলো? এটাতে ওঠা যায়। আমরা দূরটা দেখিনি আগে। এখানে সীতা থাকতো না? সীতা থাকতো না, সীতা এখান দিয়ে ক্রস করে আমি তো বলি প্রত্যেকটারই হ্যাঁ হয়ে গেলে কি বলবো। অসাধারণ এরিয়া এই সীতাবিঞ্জি এরিয়াটা। এটা পুরো প্রোটেক্টেড এরিয়া আর পুরো গেট করা পুরো রাস্তাটাতে। আর আমরা একটাই টুরিস্ট আছি। হ্যাঁ, আর আমরা ফরেস্টের মধ্যে যাচ্ছি এক অর্থে। আর এটা হচ্ছে শিউলিপাল এক্সটেন্ডেড পার্ট। ফরেস্টের রাস্তাটা ঠিকই আছে, ন্যাচারাল, একদম ন্যাচারাল করেছে, কোনো রকম ইয়ে করেনি, কিছু আলাদা করে কিছু অ্যাড করেনি। তো আমরা থার্ড পয়েন্ট এলাম, তো এটা থার্ড পয়েন্ট। আমরা যে খেয়ে ফেয়ে নিচ্ছি না, মজা এটাই আমাদের। এটা কেমন আক্কেলনাথের মতো দেখতে শেপটা। হ্যাঁ, এটা কিন্তু ঘটনা আক্কেলনাথের মতো। হ্যাঁ, দাঁতের ডেন্টিস্টদের যে সিম্বলটা থাকে সেই রকম দেখতে লাগে। একটা জায়গা ওখানে একটা কিছু আছে। এই যে এটাই ফোর্থ পয়েন্ট, ছোট ছোট পাথর। আমরা এই পাহাড়টা ফটো তুলবো, এই পাহাড়টা এটা। হ্যাঁ, আমরা যেটার আগে ফটো তুলেছি। অ্যাজ পার বিক্রমদের থিওরি চালাতে হবে। তাই তো বিক্রমদা? একদম জি পাঁচটাতে তো উঁচু থাকবে, একটা চাকা একটু শুকাতে তুমি দেয়, তাহলে নিচে লাগবে। আমি শুধু থিওরি অ্যাপ্লাই করি লাইফে। তো খাবো করে খেয়ে ফেলেছি দুপুরবেলা। হ্যাঁ, খাওয়া মানে হচ্ছে, আর খেয়ে কি হয়েছে, খেয়ে একটা অসাধারণ জায়গা পেয়ে গেছি ঘোরার জন্য। মানে পেটে খিদে নেই, মনে খিদে, সব মন ভরে দেখছি। আমাদের গাড়ি করে পুরো চক্কর মেরে আসা হয়ে গেছে। এবার আমরা যাব হেঁটে হেঁটে স্পটগুলো দেখতে। এখানে ব্যারিকেড করা একটা জায়গা আছে, কিছু একটা আছে। ছোটবেলায় নৌকো করা হতো, নৌকো করে এখানে ভাসিয়ে দিলে বেশ সুন্দর হতো। হাত সাদা হয়ে গেছে কল্যাণে। অরিজিনাল হিস্ট্রি বলার একটাও লোক নেই। কিছু বোঝা যাচ্ছে না। এইগুলো নাকি অ্যানশিয়েন্ট মনুমেন্ট। এবারে এই ছোট ছোট 4 ফুট 2.5 ফুট 2 ফুটের জিনিসগুলো যদি মনুমেন্ট হয়, তাহলে কল্যাণ কি? তাহলে কল্যাণ কি? এরকম যে এখানে যে পাথরগুলো রাখা আছে, এই পাথরগুলো বয়স দেখা গেছে অ্যাজ পার আর্কিওলজি ডিপার্টমেন্ট 5000 থেকে 6000 বছর পুরনো। সেই জন্য এই পাথরগুলো এখানকার নয়, পাথরগুলো একটু ভেসে আসা পাথর। তো এতটা ইম্পর্টেন্ট হওয়ার জন্য এই পাথরগুলোকে এখন সেফ মানে প্রোটেক্টে রাখা হয়েছে। এটি হলো ব্যাপার। কারণ এখানে অনেক পাথর আছে, কিন্তু পাহাড় আছে, কিন্তু এইগুলোর বয়স অনেক বেশি। হট করে বয়স বেশি হলো কেন, এটা একটা সারপ্রাইজ। সামনে গিয়ে বুঝবো। মানে একটা কেভ আছে, আর সামনে গিয়ে একটা আছে, ওখানে দেখবো কত কিছু লেখা আছে। আপাতত আমরা মন্দিরটা বন্ধ আছে, আমি দেখলাম। না দেখতে দিয়ে চলো, দেখতে দিয়ে যাচ্ছি। পাথর না পাথরের মতো দাগ, হাতের দাগ বলছে, বুঝলি? হাতির দাঁত সরু লম্বা হয়।
कहते होता दिखाने का दांत होता है दबाने पे तू चढ़ा है ऐसी जिनिस लेगा এই যে নাচানাচি করছে। আমরা ওদিক করে দেখে এলাম, এটা সব থেকে উঁচু রক, আর এর মধ্যে কেভ আছে। তো গিয়ে দেখি, চলুন দেখি গিয়ে টুকটুক করে। এগুলো অনেকগুলো পাথরে আছে। আর এই তো বিক্রম দা উঠছে, এসো। বাড়িতে আমরা এই ট্রিপ করছি, এই ট্রিপে এগুলো খুবই হিস্টোরিক্যাল পয়েন্ট, খুবই অ্যাট্রাক্টিং পয়েন্ট, কিন্তু শুধু আমরাই আছি। এখানে অনেক আর্টস আছে, আর্টস আঁকা হয়ে আছে। এখন দেখতে পাবেন জানি না, কিছুই তো নাই, কিছুই তো নাই। না আছে, পুরো আঁকা আছে ওখান থেকে। উপরে দেখ, উপরে দেখতে আছে ওই যে, নে উপরে ওঠ, উপরে দেখ যুদ্ধে আপাতত। এটা হচ্ছে ওপরে উঠলে একদম মাথার ওপরে যে পাথরটা আছে, এইখানে এইরকম আগেকার দিনের মানে কালচারটা এরমভাবে আঁকা আছে। রক আর্ট যেটা আগে হতো, আদিবাসীদের ডান্স আছে, নদীর ধারে গড়ে ওঠা জনবসতি আছে, ঘোড়া আছে, এরা পুরো নদীটা আঁকা আছে এরমভাবে। হ্যাঁ, এরমভাবে প্রোটেক্ট করে রাখা হয়েছে, দেখে বোঝা যাচ্ছে মেনটেনেন্সের অভাব আছে। দেখুন দূর থেকে দেখাচ্ছি, এই দেখুন একটা পাশ দিয়ে একটা রাউন্ড করে একটা চক্র করে একটা সার্কেল করা আছে। যে সার্কেলটা এমনভাবে করা আছে যাতে উপর থেকে জলটা চুয়ে পড়লে ভেতরে না গিয়ে নষ্ট না, কারণ জলটা এভাবে করেছে ওইখান থেকে না বেরিয়ে আসবে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন এই যে লাইনটা তৈরি হয়েছে, এই যে লাইনটা তৈরি হয়েছে, এই লাইনটা যাতে সেফ রাখার জন্য, জল না ঢোকে। আইডিয়া খুব ভালো, কিন্তু সেফটি রাখার জন্য, কারণ এটা অনেক পুরনো যা মনে হচ্ছে, প্রায় 1000 বছর পুরনো। 1000 বছর তো পুরনো হবেই। বিক্রম দেখুন, আমি অবাক হলাম দেখি ওপরটা হয়, আর মনে হচ্ছে ওপরটা এটা বসানো, তারপর বসানো, তার সঙ্গে এটা ভালো করে প্লেন করে কেটে ব্যালেন্স করে রাখা। তারপর হচ্ছে এদিকে হ্যাঁ হ্যাঁ, মানে এই পাথরটা যেটা আছে মনে হচ্ছে এই কৃষ্ণর বল বলা হয়, সেই রকম জিনিসটা এখানে আছে। উপরের পাথরটা দেখ, এই পাথরটা দেখ, সব পাথর কিন্তু একটা একটা ব্যালেন্সিং করে রাখা আছে। মানে এটা কেউ রেখে গেছে, মানে তারা তুলে তুলে রাখতো, সাজিয়ে রাখতো। মানে তোমার হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে তখনকার দিনে কি টেকনোলজি ছিল যে এরকম পাথরগুলো সাজিয়ে রাখতো? কারণ প্রথমে প্ল্যান করে রাখা আছে। ইভেন তুই দেখ, এই যে পাথরটা রেখেছে, এটার উপরে রেখেছে তো যাতে পড়ে না যায়, ওইখানে একটা পাথর রেখেছে ব্যালেন্স করার জন্য। হ্যাঁ, পুরো প্ল্যান করে রাখা আছে, এই দেখ প্ল্যান করে রাখা আছে। বলা যেতে পারে প্ল্যান সিটি করতে গেছিল হয়তো। আমার মনে হয় এটা প্ল্যান সিটি করতে গেছিল, করতে গিয়ে কোনো রকম ভাবে। হ্যাঁ, মানে এখানে আমি যাতে বুঝতে পারছি না, আমার যেটা ওপিনিয়ন হচ্ছে এখানে পাথরগুলো এনে রাখা হয়েছে, কারণ পাথরগুলো কোনোটা প্রত্যেকটা আলগা পাথর, কোনোটা কিন্তু মানে তো নিচে থেকে কেটে তৈরি করেনি, প্রত্যেকটা কেটে বসানো। তো আমরা চলে এসেছি একটা হিস্টোরিক্যাল পয়েন্ট যেটা সীতাবিঞ্জি, আর এই এরিয়াটা হচ্ছে উড়িষ্যা গভর্নমেন্ট এখন প্রোটেক্ট করছে, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেক্ট করছে। এরিয়াটা অনেকটা বড়, আমি প্রথমে দেখলেন ওই দিকটা দেখলেন। তো এবার এই যে রকটা দিয়ে স্টার্ট হচ্ছে, আর এখানে যা দেখলাম প্রত্যেকটা রক কিন্তু গায়ে কিছু না কিছু আঁকা আছে। এখানে আঁকা আছে কিন্তু বুঝতে পারা যাচ্ছে অতটা পরিষ্কার, কারণ প্রত্যেকটা পাথর আনইভেন। আর যতখানি আমরা ঘুরে দেখলাম এই পুরো এরিয়াটা, তাতে বোঝা গেল যে এই এরিয়াটা প্রত্যেকটাই কিন্তু এই পাথরগুলো, স্পেসিফিক্যালি এই এরিয়ার পাথরগুলো প্ল্যান করে বসানো, মানে হট করে উঠে আসেনি। কারণ দেখুন, যদি হট করে উঠতো মাটির সাথে এভাবে লেগে থাকতো না। পাথর তো এভাবে হয় না, পাথর ওঠে হয় একটুখানি ইনক্লাইনতে থাকে, কিন্তু স্ট্রেট উঠেছে এটা পাথরটা। হয়তো কেউ রেখে গেছে বা কিছু একটা ব্যাপার। খুব ইন্টারেস্টিং পয়েন্ট এই এরিয়াটা।
সেই জন্য এটা হিস্টোরিক পয়েন্ট। আর যতখানি বোঝা যাচ্ছে এই পাথরগুলো এজ, মানে পাথরগুলো যে দেখতে যেমন দূর থেকে দেখুন, এই পাথরগুলো কালার অন্য পাথর কালার থেকে অনেক পার্থক্য আলাদা আছে। পাথরটা পুরো লেগে আছে, গায়ে লেগে। আর পাথরটা এতটাই ভালো, এখানে এত বছর পুরনো, কোনো শ্যাওলা ঢালা কিছু হয়নি, কিছু তো আছে এখানে। আর যেভাবে পাথরগুলো রাখা আছে মনে হয় যে সেই সময় হয়তো কয়েক হাজার বছর আগে এইখানে পাথরগুলো কেউ রেখে গেছে। এই যে এরিয়াটা পাশ দিয়ে উঠছে, খুব সুন্দর একটা অ্যাডভেঞ্চারাস পয়েন্ট। কি সুন্দর একটা জিনিস, আমি দেখে মনে হচ্ছে এটা কি করে তো পাথরটা আছে এখানে দাঁড়িয়ে আর কীভাবে রেখেছে। ওই দিকটা দেখুন, একটা রক দাঁড়িয়ে আছে ব্যালেন্স করে, ঝুলছে, হাফ ইনক্লাইনে আছে কিন্তু আটকে আছে। এইদিকে পাথরগুলো দেখুন কেটে রাখা আছে, কেউ কেটে রেখে দিয়ে গেছে। কিছু তো একটা আলাদা হিস্ট্রি আছে এইগুলো তো, প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা হচ্ছে একটা অন্যরকম একটা ইতিহাস লিখে গেছে। হয়তো আমরা অনেক কিছু ইনফরমেশন হারিয়ে ফেলেছি অনেক বছর পুরনো হওয়ার জন্য। বিশাল মারাত্মক একটা, এটা একটা ইনভেনশন এখানে, এটা খুঁজে বার করা, কেউ তো রেখে গেছে। চলুন ফেরাপালা। আমরা এখন যাচ্ছি গুন্ডিচাগাছি ওয়াটারফলস। এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান থেকে যেতে হবে 5 কিলোমিটার সিধা। এই ওয়াটারফলসে কিন্তু চান করার জন্য অসম্ভব সুন্দর জায়গা এখানে, গিয়ে ড্রাইভ মারে। আর হচ্ছে গিয়ে যে এটা আমাদের একদম মাস্ট রেকমেন্ডেড করা হয়েছে। কয়েকদিন আগেই আমাদের গ্রুপ থেকে বিশ্বনাথ দা এসেছিলেন। হ্যাঁ, তো উনি বলেছেন যেতেই হবে, এটা ফেল করা যাবে না। আমি ভেবেছিলাম যে যেরকম দেখে ফেলেছি অলরেডি ভীমকুণ্ডতে, যাতে দেখার দরকার নেই। আর ভীমকুণ্ডর ভিডিও দেখে এটা আমাদের লিস্টে ছিল না, এটা ছিল লিস্টে ছিল, আমি এটা ভাবলাম যে অ্যাভয়েড করব। হ্যাঁ, অ্যাভয়েড করার কথা খিদে ভাবা পেয়েছিল, হয়েছিল। উল্টে খুব খিদে পেয়েছিল, মেন ওটাই ছিল। একটু দূরে ছিল বলে ভাবলাম যে না, খাওয়া দাওয়া করি, ওর জন্য যাই। সীতাবিঞ্জি ওখানে যাবো আগে। হলো কি, মাঝখানে সীতাবিঞ্জি পৌঁছতেই বিশুদার আমাদের ইনফরমেশন হলো বাই হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের গ্রুপ আছে এবিএনএল গ্রুপ, সেই গ্রুপে আমাদের ইনফরমেশন এলো যে এই যে ওয়াটারফলটা আছে এটা মিস করা যাবেই না। মানে আমরা বাড়ি চলে যেতে পারি এখান থেকে, কিন্তু এটা দেখে যেতে হয় বাড়ি, এরকম ব্যাপার ব্যাপার। আর বিশু যখন বলে তখন ওটা মানতেই হয় আমাদের, বাধ্যতামূলক, কিছু করার নেই ওখানে। তো না হলে বিশাল বিপদ ঘটে যাবে। এইসব ব্যাপার আছে তো আমাদের সঙ্গে, তো এটা হচ্ছে মানে আমাদের সংসার, তো সংসারে অশান্তি লেগে যাবে না। হ্যাঁ, সেই জন্য আমাকে আসতেই হবে, যাই হোক নাই হোক। আর বিশুদা ঠিকঠাক গাইডেন্স দেয়, সেটা তো বলিস না। সে তো অবভিয়াসলি, বিশুদা তো অলরেডি বেসিক্যালি ঘুরে আসে, তো সমস্ত ঘোরা কিন্তু বিশুদা করে আমাদের আগে, তখন বিশুদা ফলো করে। তারপরে আমরা পিছনে পিছনে যাই। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, খাসা রাস্তা। এটা হচ্ছে ওয়াটারফলস এরিয়া, এখানে প্রচুর ছোট ছোট দোকান আছে, একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে আপনারা দেখতে পারেন। আর এখানটা বেসিক্যালি নামা যায় না, বন্ধ রেখেছে, হয়তো কিছু সেই হয় না, অনেক সময় ঝর্ণায় কিছু হয়তো ঘটে, পড়ে টরে যায় পাহাড়কে। মুদালা নদী, এই নদীটা হচ্ছে মুদালা নদী, যেটা জল এভাবে আসছে। তো যখন শীতকাল থাকে তখন একটা ধারা পড়ে, একটা ধারা, যেটা এই ধারাটা পড়ে, ঠিক আছে, বা দুটো ধারা পড়ে। কিন্তু এখন যতগুলো ধারা পড়া যেতে পড়ছে,
যেটা কালকে নিউজ ছিল যেটা হচ্ছে এই ওপর থেকে জল পড়ছিল, বর্ষা কালকে বিশাল হয়েছিল। আজকে জল কমেছে, যদি এই নদীটা বর্ষার নদী, শুধু বর্ষাতেই থাকে। আর নিচে যে সাদা কালার জায়গাটা ঘুরে আছে সেটা কিন্তু যেতে পারছি না আমরা আজকে। তো আমরা চলে এসেছি অসাধারণ ওয়াটারফল। যেটা এই ওয়াটারফলটা হচ্ছে মুদালা নদীর ওপরে। ওয়াটারফলসের সাথে আর একটা জিনিস যেটা দেখতে পাবে না, সেটা হচ্ছে প্রচুর ফড়িং উঠছে। আর এই হলো ওয়াটারফলে এই এরিয়াটা, বিশাল জল বিশাল জল। মানে আমরা দেখলাম মানে ঘাটটা আসছে। আর ভীমকুণ্ড ওয়াটারফলের পরে এই ওয়াটারফলটা আমার মনে হচ্ছে দেখে অসাধারণ আর খুব সুন্দর ভিউ। আর ওই দিকটাতে মানে ওই ঠিক পেছন দিকটাতে চান করা যায়। আর ওইদিকে ওয়াচ টাওয়ার বিখ্যাত হয়ে আছে, দেখাচ্ছি একবার।